সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ছোট ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমার হাতে যেই রেফ্রিজারেশন স্পেশাল টুলস, এটা স্পেশাল টুলস রেফ্রিজারেশনের। এই স্পেশাল টুলসটা আপনাদেরকে পরিচয় করে দেওয়া। এখন বলতে পারেন যে পরিচয় করে দেওয়ার অর্থ কী? যে টুলস দিয়ে আমরা সবাই সারাদিন টিউব কাটি, কাজ করি, যেখানে যে টিউবের ব্যবহার আমরা জানি। টিউবের ব্যবহার জানলেও এটার ৩-৪টা অংশ আছে। এই ৪টা অংশগুলাই আপনাদেরকে পরিচয় করে দেওয়াই মূল উদ্দেশ্য। তো এটা হলো এই যে এখান থেকে এটা হলো মূল বডি, এই টিউব কাটারের এটা মূল বডি। আর এই যে এইখানে দুইটা দেখা যাচ্ছে, এই দুইটা হলো রোলার। আর এই যে এইটা যে আমি হাত দিয়ে ঘুরাচ্ছি, এটা হলো কাটিং রোলার। এটা দিয়ে